আসসালামুআলাইকুম। আজকের অনলাইন ক্লাসে সকল স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্সকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার স্টুডেন্টস, আজ আমি ক্লাস করব তোমাদের ইংরেজি ফার্স্ট পার্টের উপরে। যে ইউনিটের উপর আমি আলোচনা করবো সেই ইউনিটের নাম হলো এনভায়রনমেন্ট অ্যান্ড নেচার। এই ইউনিটটি লেসন 4 এর উপরে আজকে আমি লেকচার ডেলিভার করব। তোমরা তোমাদের বই নিয়ে উপস্থিত থাকো ক্লাসে, কারণ যখন প্যাসেজটা পড়বো তখন তোমরা বই থেকে তাকাবে এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, তাহলেই প্যাসেজটা বুঝতে পারবে। আমরা এখানে ব্ল্যাকবোর্ডে ওয়ার্ড মিনিংগুলো লিখে আছে, এই ওয়ার্ড মিনিংগুলো তোমরা খাতায় তুলে নেবে এবং মুখস্থ করবে। যে লেসনটা পড়বো সেই লেসনটার নাম হলো থ্রেটস টু টাইগার্স অফ ম্যানগ্রোভ ফরেস্ট। ম্যানগ্রোভ মানে গরম কাঠ, ফরেস্ট মানে বন। তাহলে গরম কাঠের বনের যে বাঘ আছে সেই বাঘের প্রতি যে হুমকি, সেই হুমকি সম্পর্কে আমরা এই প্যাসেজটিতে জানব। থ্রেটস টু টাইগার্স অফ ম্যানগ্রোভ ফরেস্ট। চলো আমরা প্যাসেজটি পড়ি। প্যাসেজটি পড়ার আগে চলো আমরা আগে শব্দার্থগুলো জেনে নিই। স্টর্ম সার্জেস জলোচ্ছ্বাস, পেস কদম, রিট্রিট পশ্চাৎপসরণ, কোস্টলাইন তীরসীমা, রিসিট হ্রাস পাওয়া, ডায়নামিক্স গতিময়তা, ডিগ্রেডেশন অধঃপতন, শিল্ড ঢাল অথবা রক্ষা কবচ, অ্যানথ্রোপোজেনিক মানব, এক্সটিংশন। এক্সটিংশন অর্থ হলো বিলুপ্তি। চলো এখন আমরা প্যাসেজটি পড়ি। এ ভাস্ট ম্যানগ্রোভ ফরেস্ট, এক বিশাল গরম কাঠের বন, শেয়ার বাই বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া, যেটি বাংলাদেশ এবং ইন্ডিয়া ভাগাভাগি করে নিয়েছে। দ্যাট ইজ হোম, যেটি আশ্রয়স্থল, টু পসিবলি 500 বেঙ্গল টাইগার্স, সম্ভবত 500 বাংলার বাঘের আশ্রয়স্থল। সেটি ইজ বিং র্যাপিডলি ডেস্ট্রয়েড, দ্রুত ধ্বংস হচ্ছে, বাই এরোজন ভূমিক্ষয়ের দ্বারা, রাইজিং সি লেভেলস সমুদ্রস্তর বৃদ্ধির দ্বারা, অ্যান্ড স্টর্ম সার্জেস এবং জলোচ্ছ্বাসের দ্বারা, অ্যাকর্ডিং টু এ মেজর স্টাডি এক বৃহৎ গবেষণা অনুসারে, বাই রিসার্চার্স গবেষকদের, অ্যাট দ্য জিওলজিক্যাল সোসাইটি অফ লন্ডন, যেটাকে সংক্ষেপে বলা হয় ZSL অ্যান্ড আদার্স। তাহলে লন্ডনের জিওলজিক্যাল সোসাইটি এবং অন্যান্য প্রতিষ্ঠানের গবেষকদের দ্বারা একটা বৃহৎ গবেষণা চালানো হয়। সেই গবেষণা অনুসারে 3টি কারণে ম্যানগ্রোভ ফরেস্টে বাঘগুলো ধ্বংস হচ্ছে। সেই 3টি কারণ হলো এরোজন, রাইজিং সি লেভেলস অ্যান্ড স্টর্ম সার্জেস। The Sundarbans took the brunt of super cyclone Sidon in 2007. এই সুন্দরবনটি 2007 সালে সর্বশ্রেষ্ঠ সাইক্লোন সিডনের আঘাত সহ্য করেছিল 2007 সালে। বাট নিউ স্যাটেলাইট স্টাডিজ শো দ্যাট, কিন্তু নতুন কৃত্রিম উপগ্রহ গবেষণা দেখায় যে 71% অফ দ্য ফরেস্টেড কোস্টলাইন ইজ রিট্রিটিং। 71% বনের উপকূল রেখা পিছিয়ে যাচ্ছে, পশ্চাৎপসরণ হচ্ছে, বাই অ্যাজ মাচ এস 200 মিটার্স এ ইয়ার, প্রতি বছর 200 মিটারের মতো করে। ইফ এরোজন কন্টিনিউস, যদি ভূমিক্ষয় চলতে থাকে অ্যাট দিস পেস, এই গতিতে, অলরেডি থ্রেটেন্ড টাইগার পপুলেশনস, ইতিমধ্যে হুমকির মুখোমুখি বাঘের জনসংখ্যা, লিভিং ইন দ্য ফরেস্ট, বনে বসবাসকারী, উইল বি পুট ফার্দার অ্যাট রিস্ক, আরও ঝুঁকিতে পড়বে। নেতালি প্যাটোরলি, ওয়ান অফ দ্য রিপোর্টস অথর, নেতালি প্যাটোরলি যিনি রিপোর্ট প্রতিবেদকদের একজন, রিপোর্ট লেখকদের একজন, তিনি বলেন, কোস্টলাইন রিট্রিট ইজ এভিডেন্ট, উপকূল রেখার পশ্চাৎপসরণ সুস্পষ্ট, এভরি হয় সবখানি, এ কন্টিনিউ রেট অফ রিট্রিট, এই চলমান পশ্চাৎপসরণের হার, উঠছি দেখবে, দিস পার্টস অফ দ্য ম্যানগ্রোভ ফরেস্ট ডিসঅ্যাপিয়ার, ম্যানগ্রোভ বনের এই অংশগুলো হারিয়ে যেতে, উইদিন 50 ইয়ার্স 50 বছরের মধ্যে,
on the Indian side of the Sundarbans, ভারতীয় অংশের সুন্দরবনে, the island which extends যে দ্বীপটি বিস্তৃত most অধিকাংশই into the Bay of Bengal, বঙ্গোপসাগর has receded, হ্রাস পেয়েছে by an average of 150 meters a year, প্রতি বছর গড়ে 150 মিটার করে কমে গেছে, with a maximum of just over 200 meters, ঠিক 200 মিটার গড়ে সর্বোচ্চ 200 মিটার সহ। This would see, এতে দেখা যাবে that is disappearance of the island, এই দ্বীপটি হারিয়ে যাওয়া in about 20 years, প্রায় 20 বছরের মধ্যেই এই দ্বীপটি হারিয়ে যেতে দেখা যাবে। The Sundarban is known, সুন্দরবনটি পরিচিত for vanishing islands, দ্বীপগুলো ভেনিশ হওয়ার জন্য, বিনষ্ট হওয়ার জন্য, but the scientists say, কিন্তু বিজ্ঞানীরা বলেন, the current retreat of the mangrove forests, এই ম্যানগ্রোভ বনের বর্তমান পশ্চাৎপসরণ on the southern coastline, দক্ষিণ উপকূল রেখা is not normal, স্বাভাবিক নয়। The causes for increasing coastal retreat, বর্ধিত কোস্টলাইন পশ্চাৎপসরণের কারণসমূহ other than direct anthropogenic ones, মানব কারণ ছাড়া, include, অন্তর্ভুক্ত হলো increased frequency of storm surges and other extreme natural events, জলোচ্ছ্বাস এবং অন্যান্য চরম প্রাকৃতিক ঘটনাসমূহের ফ্রিকোয়েন্সি, রাইজিং ইন সি লেভেলস, সমুদ্রস্তর বৃদ্ধি, রাইজেস ইন সি লেভেলস, সমুদ্রস্তর বৃদ্ধি, অ্যান্ড ইনক্রিজ স্যালাইনিটি, এবং বর্ধিত লবণাক্ততা, এই কারণগুলোই হলো উপকূল রেখার পশ্চাৎপসরণের কারণ, which increases, যেটি বৃদ্ধি করে the vulnerability of mangroves, গরান বনের আক্রমণের উপযোগিতাকে বৃদ্ধি করে। তোমরা আরেকটা ওয়ার্ড নিয়ে এখানে লিখে নাও, vulnerability, vulnerability, অর্থাৎ আক্রমণের উপযোগিতা, আক্রমণের উপযোগিতা। সেট প্যাটোরালি এই কথাগুলো বলেন, our results indicate, আমাদের ফলাফল নির্দেশ করে a rapidly retreating coastline, একটি দ্রুত পিছিয়ে যাওয়া উপকূল রেখা, that can't be accounted for, যেটি বর্ণনা করা যায় না, by the regular dynamics of the Sundarban, সুন্দরবনের নিয়মিত গতিময়তার দ্বারা। Degradation is happening fast, দ্রুত অধঃপতন ঘটছে, weakening this natural shield, এই প্রাকৃতিক ঢালকে দুর্বল করে, for India and Bangladesh, এই ভারত এবং বাংলাদেশের জন্য। As human development thrives, যখন মানব উন্নতি বৃদ্ধি পায়, and global temperature continues to rise, এবং বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে, natural protection from tidal waves and cyclones, জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড় থেকে প্রাকৃতিক রক্ষা is being degraded, অধঃপতন হচ্ছে at alarming rates, ভয়ঙ্কর হারে। This will inevitably lead to, এটি অপরিহার্যভাবে ঘটাবে species loss, প্রজাতি হানি, in this richly biodiverse part of the world, বিশ্বের এই সমৃদ্ধ জীববৈচিত্র্য অংশে, if nothing is done, যদি কিছু করা না হয়, to stop it, এটা বন্ধ করতে। The Sundarbans is a critical tiger habitat, সুন্দরবন হলো একটি জটিল বাঘের বাসস্থান, one of only a handful of remaining forests, মুষ্টিমেয় কয়েকটি বনের মধ্যে যেটি একটি big enough, যথেষ্ট বড়, to hold, ধারণ করতে, several hundred tigers, কয়েকশো ভাগকে, to lose the Sundarbans, সুন্দরবন হারানো, would be, হবে, to move a step closer, এক ধাপ আগানো, to the extinction, বিলুপ্তির দিকে, of this majestic animals, এই বৃহৎ প্রাণীগুলোর, said টাইগার এক্সপার্ট সারা ক্রিস্টি, লন্ডনের জুলজিক্যাল স্টাডি বাঘ বিশেষজ্ঞ সারা ক্রিস্টি একথা বলেন।
ডিয়ার স্টুডেন্টস, লেসন 4 এর এই ছিল আলোচনা। তোমরা আলোচনা শুনবে, বই দেখে পড়বে এবং শব্দার্থগুলো শিখবে। আর বাড়ির কাজ হিসেবে বইয়ের পেছনে কতগুলো প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো তোমরা করবে। প্রশ্নগুলো হলো, ডু ইউ থিঙ্ক ইট ইজ ইম্পসিবল ফর অল বিগ ক্যাটস টু বিকাম এক্সটিংক্ট? ডু ইউ থিঙ্ক ইট ইজ পসিবল টু ব্রিড এনাফ টাইগার্স অ্যান্ড ইন্ট্রোডিউস দেম ইন দ্য ওয়ার্ল্ড? হোয়াট ডু ইউ থিঙ্ক অফ পোচিং? পোচিং বলতে তুমি কি বোঝো? হোয়াট পানিশমেন্ট শুড বি গিভেন? কি শাস্তি দেওয়া যায় টু পিপল, লোকদেরকে, হু ট্রেড ইন প্রোডাক্টস মেড ফ্রম এন্ডেঞ্জার্ড স্পেসিস, যারা বিপদগ্রস্ত প্রজাতি দিয়ে ব্যবসা করে? ইফ ইউ স টাইগার প্রোডাক্টস ফর সেল, যদি তুমি টাইগারের প্রোডাক্টগুলোকে বিক্রি হতে দেখো, হোয়াট উড ইউ ডু? তুমি কি করবে? হাউ ক্যান দ্য ওয়ার্ল্ড স্টপ দ্য ট্রেড ইন টাইগার প্রোডাক্টস? টাইগার প্রোডাক্টসের ব্যবসাকে কীভাবে স্টপ করা যায়? এই প্রশ্নগুলোর তো তোমরা বাড়ির কাজ হিসেবে করবে। আজকের আলোচনা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।